বন্ধুরা, রূপর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ফুলকপি দিয়ে আর ডিম দিয়ে তরকারি। এতে লাগছে আমি নিয়েছি 4টে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এখানে নিয়েছি পরিমাণ মতো ফুলকপি ডুমো ডুমো করে কেটে রেখেছি। এটা আমি একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেবো ফুলকপিটা। আপনারা না চাইলে ভাপাতেও না পারেন। আর আলুটাকে আমি একটা কুকারে সিটি দিয়ে নেবো নুন হলুদ মাখিয়ে। এখানে আলু আমি নিয়ে নিয়েছি, দেখুন বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটাকে আমি একটা সিটি দিয়ে নেবো নুন হলুদ দিয়ে তারপরে রান্নাটা করতে যা যা লাগবে যে আমি এবার পরে বলবো। দেখুন বন্ধুরা, আমি ডিম ফুলকপি রান্নাটা করবো। ফুলকপিটাকে আমি ভাপিয়ে নিয়েছি। বন্ধুরা, ফুলকপিটাকে একটা ভাপ দিয়ে নিয়ে এসেছি আমি নুন হলুদ মাখিয়ে। দেখুন কিন্তু নরম হয়নি, শক্তই আছে। ডিমটা সেদ্ধ করা নুন হলুদ দিয়ে মাখানো। যা যা লাগছে এখানে আমি নিয়েছি একটা বড় আস্ত পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। 4 কোয়া রসুন থেতলো করা, একটা লঙ্কা। এই লঙ্কা খুব ঝাল আছে বন্ধুরা, ঝালটা পরিমাণ মতো দেবেন। এখানে পরিমাণ মতো আদা বাটা দিয়েছি পরিমাণ মতো নুন। আমি আলুতে আগে থাকতে নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি বলে অল্প পরিমাণে দিচ্ছি। আর দিচ্ছি জিরে গুঁড়ো, আস্ত জিরে নিয়েছি ফোড়নের জন্য, আর সামান্য একটু চিনি। আর পরে লাস্টে দেবো আমি গরম মশলা। হলুদটা দিচ্ছি বন্ধুরা। দেখুন তেল গরম হচ্ছে, আমি ডিম আর ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। হ্যাঁ, গরম হয়ে গেছে। এখানে আস্ত নুন হলুদ দিয়ে রাখা ডিমগুলো আমি একটু চিড়ে চিড়ে নিচ্ছি পেটগুলো, নাহলে ফুটফাট করে কাটবে। প্রত্যেকটা ডিমে আমি একটু করে কেটে দিচ্ছি খুন্তি দিয়ে। এভাবে ডিম থাকলে ডিম থেকে তেল ঠিক করে না। ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এগুলো লাল লাল হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এখানে আমার তেল আছে, এতে আমি ফুলকপিটা ভেজে নেবো। এই তেলেতেই গোটা মিডিয়াম সাইজে দেবো, দিয়ে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেবো। আর এটাকে নুন হলুদ দেওয়া, সেদিন নুন হলুদ দেবো না। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমার হয়ে গেছে লাল করে ভাজা। এবার আমি তুলে নিচ্ছি। একটু তেল দিয়ে নিচ্ছি এতে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা। দেখুন এবার আগে থাকতে রেখে দেওয়া যে আস্ত জিরে আমি দিয়ে দিলাম ফোড়ন। এবার আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি, লোকটা কম দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর আমি চিনিটা দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা ভালো আসবে। আর লবণটা দিয়ে দিচ্ছি, দুটো দিয়ে দিলাম। আমি একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো নিলাম, এটা ভুলে গেছিলাম। আর দেবো শাহি গরম মশলাটা পরে। সেদ্ধ করে রাখা রসুনটা আমি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাটা দিচ্ছি। দেখুন বন্ধুরা, রং ধরছে পেঁয়াজ থেকে, আর রসুনের কাঁচা লঙ্কা চলে যাচ্ছে গন্ধ। এবার আমি আদাটা দিয়ে দিচ্ছি, আর লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এটা অপশনাল, দিলে ভালো লাগে রংটা, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ডালটা আপনাদের নিজের স্বাদ মতো দেবেন। দেখুন বন্ধুরা, তেল থাকছে, এর মধ্যে আমি জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। যেহেতু জিরে গুঁড়ো দেওয়ার পরে বেশিক্ষণ নাড়াচাড়া করলে হবে না, তেলটা পুড়ে যাবে। রেখেছিলাম দেখুন বন্ধুরা নুন হলুদ দিয়ে, সেই আলুটা থেকে আমি জল ঝরিয়ে নিচ্ছি। ওই জলটা দিয়ে আমি এই ডিমটা রান্না করবো। আলুগুলো মশলার মধ্যে দিয়ে করতে থাকবো। জলটা একটু বাড়িয়ে দেবো। আলু থেকে যে জল ভাবটা চলে যাবে তখন আমি ফুলকপি আর ডিমটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, রান্নাটা করা যেমন সহজ, খেতেও অসাধারণ লাগবে। এবার আগে থাকতে ভেজে রাখা ফুলকপিটা আমি এর করে দিয়ে দিচ্ছি। ডিমটাও দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে দিয়ে সেদ্ধ করা জলটা আস্তে আস্তে মতো ঢেলে দিচ্ছি। জলের পরিমাণটা যদি আপনাদের বাড়াতে কমাতে ইচ্ছে করে তাহলে পরিমাণ মতো দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, ফুলকপি আলু দেওয়া আছে, ঝোলটা একটু টেনে যাবে। এটা নরম হয়, ফুলকপিটা একটু নরম হলে আমি নামিয়ে নেবো। আমার রান্নাটা হয়ে গেছে, ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন ঝোলটা আপনাদের পরিমাণ মতো রাখবেন। আমি একটুখানি মাখা মাখা খেতে পছন্দ করি। দেখুন এবার আমি ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। পুরো ব্যবহার করছি, আপনারা চাইলে বাটা মশলা ব্যবহার করতে পারেন। যদি আর ফোটানোর প্রয়োজন হয় না। এবার নামিয়ে নিলাম।